नमस्कार छात्र छात्री आज पुनर तुम लोग क्लास नाइन अध्याय वानर आम चाई हलर वस्तुबूर शेषर पर्यालैक आम गई विषय आम आज आलोचना आलोचना करम चापर तारतम्य प्रभाव अर्थात चापर तारतम्य हलनो तार कि प्रभाव पड़े वस्तुबूर ऊपर बाष्पीभवन कि तार विषय आलोचना करा हबो और बाष्पीभवन कारक अर्थात बाष्पीभवन कि कारक कारण बाष्पीभवन कम बेसि है ये विषय आम आलोचना करम तुम लोग मेन किताब उलियाई लबा जैसे पबा सबा प्रथम चापर तारतम्य प्रभाव ये चापर तारतम्य प्रभाव तुम लोग इार आगर पाठ पाईसा उष्णतार प्रभाव पदार्थर अवस्थार परिवर्तन है जेने आम कठिन पदार्थक ताप दिले जुलिया अवस्था रूपान्तर है और जुलिया अवस्था आको ताप दिले कि है गेसिय अवस्था रूपान्तर है अर्थात तापर प्रभाव पदार्थर अवस्थार परिवर्तन है आज कि आलोचना करम चापर तारतम्य प्रभाव बस्तुर ऊपर चापर प्रभाव थके बस्तु किसान गेसिय पदार्थक आम चाप दिले तक तरल अवस्था रूपान्तर जाए तुम लोग देखिसा आम व्यवहार कर सिलिंडार रंधन गेस जीवन तक देखिए तरल अवस्था गेसिय पदार्थवीक चाप दी तरल अवस्था रूपान्तर करा थके ठीक तैनक अक्सिजेन सिलिंडार हाइड्रोजेन सिलिंडार एने विभिन्न गेसिय पदार्थक चाप दी अधिक चाप दी कि है गेस गेसबाक तरल अवस्था रूपान्तर कर सिलिंडार सोमा थके इतने चाप दिले जे गेसिय पदार्थक तरल रूपान्तर है ये कथा तो आम गम पाल यार ऊपर तहते शुकान बरफ बोली कार्बन डाइऑक्साइड पबा शुकान बरफ कार्बन डाइऑक्साइड शुकान बरफ बोली क्या है जैसे शुकान अवस्था थके सबा सीट कि कैसे आम ये विषय यार आलोचना करम प्रथम इते चापर तारतम्य प्रभाव के आम शिकी जो उपादान कणिकाबूर मजर व्यवधान ऊपर निर्भर कर पदार्थ विभिन्न अवस्था थको पे अर्थात पदार्थ विभिन्न अवस्था जने किसान पदार्थर कणिकाबूर पटल होनेधारा आम गेसिय कलो तक जो व्यवधान तो कणिकाबी कम हो तरल अवस्था आए अति घन गई थे कठिन अवस्था है ये आम पाई एट गेस सिलिंडार थका गेसखिर ऊपर चाप प्रयोग कर संकुचित कर गम पा चाप प्रयोग कर गेसबाक संकुचित कर तरल हम गेसर कणिकाबूर परस्पर ओर चापी नाहबने और गेसर कणिकाबी कपी चापर परवर्तन कर पदार्थर अवस्थार परवर्तन जाने बोले निश्चय जाने चाप प्रयोग कर कठिन पदार्थक आम पार संकुचित कर जेने आम तुला एडर कठिन पदार्थ तक आम एने संकुचन हेसा मारि दिले कि हम हेसा मार दिया मैं चाप दिया चाप दिले कि हम इ संकुचित हो कोस खाई ठीक तैनके जो आम सिलिंडार एट के आम अलमान जो जेनिबा पटलको आम सिलिंडार बुली कले क्या मोर भूल से सिरिंजर कथा कब खुशी सिरिंज एट जो आम तलर पिंटू उलिया दी तक अलमान आटार गुड़ी जो पिस्टन तार हेसी दूँ तेनाली चेपेटा हो तल फल नामी अर्थात तक हेसा मारे मिशन आम पार संकुचित करके कैसे इतना दिखे चाप प्रयोग कर और उष्णता कमाय गेसिय पदार्थ जुलिया पारि कि कैसे चाप प्रयोग कर चाप प्रयोग कर उष्णता कमाय गेसिय पदार्थ जुलिया पारि जुलिया एटा पॉइंट चाप प्रयोग कर अर्थात आम जो हेसा प्रयोग करूँ और उष्णता जो कमाय आनो गेसिय पदार्थ कि रूपान्तर हम जुलिया पदार्थ गेसिय पदार्थ जुलिया पदार्थ रूपान्तर के पारे प्रथम उष्णता तो कमाय आनबा लगे और तार ऊपर चाप प्रयोग लगे चाप प्रयोग कर उष्णता कमाय आनो गेसिय पदार्थ कि हम जुलिया पदार्थ तरल अवस्था रूपान्तर हम के प्रश्न दु पे गेसिय पदार्थ के जुलिया अवस्था रूपान्तर पारि आम लिख लगे गेसिय पदार्थ उष्णता कमाय तार ऊपर जो
অতিরিক্ত চাপ প্রয়োগ করো, তেনহলে ই জুলিয়া অবস্থালৈ রূপান্তর হব। যেনে উদাহরণস্বরূপে আমি ব্যবহার করা রন্ধন গ্যাস বিলাকত অধিক চাপ প্রয়োগ করে কি হয়, গেসীয় পদার্থ বিলাক তরল অবস্থাত রূপান্তর করে সিলিন্ডারত সুমাই দিয়া থাকে। ঠিক তেনেকে কৈছে গোটা কার্বন ডাইঅক্সাইডৰ কথা শুনিছানে, গোটা কার্বন ডাইঅক্সাইড, গোটা কার্বন ডাইঅক্সাইড, কিন্তু ইয়াত কৈছে কি গোটা শুকান অবস্থাত কার্বন ডাইঅক্সাইডক পোৱা যায়, তাক শুকান বরফ বুলি কয়। এটা ইয়াক উচ্চ চাপত সঞ্চিত কৰি ৰখা হয়, গোটা কার্বন ডাইঅক্সাইডৰ চাপ কমাই এক বায়ুমণ্ডল চাপলৈ আনিলে ই জুলীয়া অৱস্থাত নোহোৱাকৈ পুনৰ পুনৰ গেসীয় হয়। ই অধিক চাপ দিলে কার্বন ডাইঅক্সাইড কি হয়, কঠিন হৈ যায়, আর ইয়াক যদি চাপটো কমাই দিয়া হয় তেনহলে ই আকৌ কি হয়, পুনৰ পুনৰ গেসীয় অৱস্থালৈ রূপান্তর হয়, জুলীয়া নাহে। অধিক চাপ দি কার্বন ডাইঅক্সাইডক কি করে কঠিন অবস্থাত রূপান্তর করব পাৰি, আকৌ ইয়াক যদি চাপটো কমাই দিয়া হয় তেনহলে গোটা কার্বন ডাইঅক্সাইড পুনৰ আকৌ কি হয়, রূপান্তর হব, গেসীয় পদার্থলৈ রূপান্তর হব। তাই কৈছে নোপোৱা পুনৰ পুনৰ গেসীয়, এই কারণে গোটা কার্বন ডাইঅক্সাইডক শুকান বরফ বুলি কয়, গোটা কার্বন ডাইঅক্সাইডকে তেনহলে কি বুলি কয়, শুকান বরফ। শুকান বরফ কি বুলি কলে আমি গোটা কার্বন ডাইঅক্সাইড। ইয়াক কেনেকৈ তৈয়াৰ কৰা হয়, অধিক চাপ প্রয়োগ করে কার্বন ডাইঅক্সাইডক যেতিয়া রাখা হয় তেতিয়া ই কঠিন হৈ পৰে, আর তাকে কয় শুকান বরফ। আর ই যেতিয়া ইয়ার চাপটো কমাই দিয়া হয় ইয়াকো গেসীয় পদার্থলৈ কি হয়, রূপান্তর হয়। দেখা গল চাপ আর উষ্ণতাই পদার্থ এবিধ কঠিন জুলি আর গেসীয় অবস্থা থাকিব তা নির্ধারণ করে। আমি গম পালো চাপর দ্বারাও যে কঠিন পদার্থ, কঠিন পদার্থ জুলিয়া বা গেসীয় অবস্থালৈ যে চাপর প্রভাব সলনি হব পাৰে, বা গেসীয় পদার্থক জুলিয়া, জুলিয়া পদার্থ আকৌ কঠিনলৈ রূপান্তর করব পাৰি চাপর প্রয়োগের দ্বারা, এটা আমি গম পালো। ইয়ার আগত আমি গম পাইছিলো উষ্ণতার দ্বারা পদার্থর অবস্থার পরিবর্তন করিব পাৰি, আজি আমি গম পালো চাপর প্রভাবের দ্বারাও পদার্থর অবস্থার পরিবর্তন করিব পাৰি। তাকে দিছে ইয়াতে এটা কার্সিনৰ দ্বারা একটা বস্তু বুঝাই দিছে, তোমালোকে এইটো চাবা, আহে কেতিয়াবা এনেকুৱা পদার্থ তিনিটা অবস্থার পরিবর্তন, পদার্থর তিনিটা অবস্থার পরিবর্তন, অবস্থার পরিবর্তন কোনকেইটা অবস্থা, যেনে আমি কার্সিনৰ প্রথমতে জুলিয়া, ধুনু ধুলিয়া, এই জুলিয়া, এই জুলিয়াটো ক'ৰপৰা আহিল, নিশ্চয় গোটাৰ পৰা আহিব। কেতিয়া আহিব, গোটা পদার্থক যেতিয়া আমি গলন, গোটা পদার্থ যেতিয়া গলি যাব, গলন হব, গোটা পদার্থ গলি গলে জুলিয়া হব, আর জুলিয়া পদার্থ আকৌ কেতিয়া গ্যাস হব, জুলিয়া যেতিয়া ই বাষ্পী, গ্যাস হব বাষ্পীভবনলে, বাষ্পীভবন অর্থাৎ বাষ্পলৈ যেতিয়া রূপান্তর হব সি গ্যাস হব। চা গোটা পদার্থ গলি গলে জুলিয়া হব, জুলিয়া পদার্থ বাষ্পলৈ গলে গেসীয় হব, গ্যাস বা গেসীয়, গেসীয় অবস্থা হব, গ্যাস বা গেসীয় রূপ। ইয়াক আকৌ যেতিয়া আমি ইয়ার পৰা আকৌ চাবা গেসীয় পদার্থ, এটা আছিল প্রথমতে গোটার পৰা জুলিয়া, জুলিয়ার পৰা গেসীয়, এবার এই গ্যাসক যেতিয়া আমি কি করিম, উর্ধ্বপাতন করিম, সে উর্ধ্বপাতন করিম, গেসীয় পদার্থ উর্ধ্বপাতন করলে কি হব, গোটা হব, গোটা হব, আর গোটা হল। এইবার উর্ধ্বপাতন এটা হল উল্টা ফালে দিয়ে, এইবার আমি যাম জুলিয়া পদার্থক, যদি আমি জুলিয়া পদার্থক যদি আমি স্ফটিকরণ করু, স্ফটিকীকরণ, স্ফটিকীকরণ অর্থাৎ জুলিয়া পদার্থক যদি আমি গোটা হবলৈ দিওঁ তেনহলে গোটা হৈ স্ফটিকীকরণ করা মানে গোটা করা, জুলিয়া পদার্থক স্ফটিকীকরণ করলে কি হব, গোটা হব। আকৌ ইয়াক আন এটা দিছে জুলিয়া পদার্থ যেতিয়া গ্যাসৰ যেতিয়া ঘনীভবন হব, এটা হল গ্যাসৰ যেতিয়া ঘনীভবন হব, ঘনীভবন, গ্যাসৰ যেতিয়া ঘনীভবন হব সি জুলিয়া হব, গ্যাসৰ ঘনীভবন হলে জুলিয়া হব, জুলিয়া পদার্থ স্ফটিকীকরণ হলে গোটা হব, গোটা পদার্থর আকৌ উর্ধ্বপাতন হলে, আকৌ উর্ধ্বপাতন হলে কি কি হব, গেসীয় হব। এইকেইটা রূপান্তর অনবরতে হয়ে থাকে, তাহলে গোটার গলন হলে জুলিয়া, জুলিয়ার বাষ্পীভবন হলে গেসীয়, গেসীয়র উর্ধ্বপাতন হলে গোটা, জুলিয়ার স্ফটিকীকরণ হলে গোটা, আমি পালো। তাৰপিছত কি হব,
তাৰ ঘনীভ গেছীয় পদার্থ ঘনীভৱনলৈ জুলিয়া। এনেধৰণে এই পৰিৱৰ্তনটো অনবৰত কি হৈ থাকে, পদার্থৰ উষ্ণতা আৰু চাপৰ প্ৰভাৱত ঘটি থাকে। এই বিষয়ে আমি পালোঁ। এতিয়া আমি তহঁতে চাপৰ একক যে পাস্কাল সেইটোও পাইছে, পাবা ইয়াতে আছে তলত লিখি দিয়া ধুনীয়াকে। গেছৰ চাপ জোখাৰ এটা একক হ'ল এটম স্ফিয়াৰ, এটম স্ফিয়াৰ যেতিয়া আছে, নাইবা চাপৰ এছ এছ আই একক সাধাৰণতে ইয়াতে দিয়া উল্লেখ কৰা আছে পাস্কাল, সেইটোও চাবা। তেনেহ'লে আমি চাপৰ তাৰতম্যৰ প্ৰভাৱ, চাপৰ তাৰতম্যৰ কাৰণে যে পদাৰ্থৰ অৱস্থাৰ পৰিৱৰ্তন হয় এই কথাখিনি আমি গম পালোঁ। এইবাৰ আমি আলোচনা কৰিম বাষ্পীভৱন। বাষ্পীভৱননো কি? বাষ্পীভৱন মানে বাষ্পলৈ, তরল পদার্থ বাষ্পলৈ হওয়া পরিবর্তন। এটা চাবা, তোমালোকে একটা সরু কার্যকলাপ চাবা, একটা চুঙিত বা একটা টেস্ট টিউবত 5 ml পানি লওয়া, আর একটা ডাঙর মুখর ধল গামলাত এটা আর 5 ml পানি লওয়া হল, আকো এটা গামলাত পানি লৈ ধর একটা গামলাত পানি লওয়া হয়েছে, কিন্তু ইয়ার মুখখন পুরা ঢাকি দিয়া হয়েছে। এনে করে যদি থাও দেখিবি বাষ্পীভবনের মাত্রা তাই হতর অল্প, এই চুঙাত 5 ml, ইয়াতো 5 ml আছিল, ইয়াতো 5 ml আছিল, ইয়াতো 5 ml আছিল। ইয়াক যদি আমি মুক্ত অবস্থাত থাও দেখিবি ইয়ার তরল পদার্থটা লাহে লাহে কমে যায়, তারমানে এই বাষ্পীভবন হয়। ইয়াকো যদি মুক্ত অবস্থা ইয়ার পর বাষ্পীভবন হব, ইয়াতকৈ কিন্তু ইয়াত বাড়িব। ইয়াত যদি আমি বাষ্পীভবন হব, কিন্তু আমি ঢাকনিখন দিয়া কারণে ইয়ার বাষ্পীভবনটা কম হব। এতিয়া চাবা, এটা হল বাষ্পীভবন। প্রশ্ন হল বাষ্পীভবন কিয় হয়? আমি জানো বাষ্পীভবন উষ্ণতার প্রভাবত হয়। এতিয়া চা, বরষুণ যেতিয়া বরষুণ পড়ে বা নৈ বিল পুখুরী যেতিয়া পানিরে ভর্তি থাকে, যেতিয়া রোদ হয়, রোদ দিয়ে সূর্যর তাপর প্রভাবত লাহে লাহে বাষ্পীভূত হয়ে পানি ভাগ উপরলৈকে উড়ি যায়। আমি এনে ধরনের যদি গামলা এটাতো এনেকে যদি থই দিও, তেনহলে দেখিবি ইয়ার পর লাহে লাহে পানি ভাগ কি হয়েছে, কমে গেছে, তখন কি হয়েছে, বাষ্পীভবন হয়েছে। এনে ধরনের আর ইয়াক যদি ঢাকনি মারি থই দিও, ই তাপ পালে ইয়াত কিছু ঘনি পানি কণিকা জমা হওয়া দেখবলে পাওয়া যাবে, তার মানে এলাকা যে বাষ্পীভূত হয়ে ইয়াত পুনের আবদ্ধ হয়ে রোদ রয়ে গেছে, এই কথাটো গম পোৱা যায়। তাৰমানে তাপ পালে যে বাষ্পীভবন হয় এই কথাটো আমি গম পালো। আর এই বাষ্পীভবন প্রক্রিয়াটো বিভিন্ন পদার্থ ক্ষেত্রে উষ্ণতা অনুপাতে তার বাষ্পীভবনটো কি হয়, কম বেশি হয়। সকল পদার্থরে বাষ্পীভবনটো একে ধরনের নহয়, ইয়াতে তাকেই কৈছে পদার্থ বাষ্পীভবনত পদার্থর অবস্থার পরিবর্তনের বাবে তাপ বা চাপৰ তারতম্য ঘটাটো একান্তই প্রয়োজন নেকি? আমার দৈনন্দিন জীবনত দেখা পাওয়া কিছু বস্তু উদাহরণ দিব পারি, মানে যেগুলো উতলাঙ্গর উষ্ণতা নাপাওতে জুলীয় অবস্থার পর গেসীয় অবস্থায় রূপান্তর হয় আমি দেখা পাও, পানি বাষ্পীভূত হয়ে থাকে, উতলি না থাকতেও পানি বাষ্পীভবন হয়। ঢাকনি নিদিয়াকৈ থই দিলে পানি লাহে লাহে উড়ি যায়, তিতা কাপড় রোদ ঢুকায়, এই দুটা উদাহরণ পানি খিনি কলৈ যায় আমি গম পাও। তিতা কাপড় এখন যেতিয়া কাপড় এখন ধুম আমি, তেতিয়া মেলি দিলে সি তিতি থাকে, কিন্তু কিছু সময়ের পিছতে শুকাই যায়, তাহলে তার থাকা পানি বা কি হয়, বাষ্প আকারে ওলাই যায়। তাকে কৈছে আমি জানো যে পদার্থ কণিকাবোৰ অনবরত গতি করে থাকে, এক নির্দিষ্ট উষ্ণত যিকোনো গেসীয় জুলিয়া বা কঠিন পদার্থ কণিকাবোৰ গতি শক্তির পরিমাণ বেলেগ বেলেগ। আমি পালো কি পদার্থর কণিকাবোৰ সদায় গতি করে থাকে, সি জুলিয়াই হোক, গেসীয় হোক বা কঠিন পদার্থ হোক, গতিবেগটো সকলোরে একে নহয়, কঠিনর গতিবেগ কম, জুলিয়া তাতকৈ বেশি, গেসীয় পদার্থর কণিকার গতিবেগ আরো বেশি, এই কথাখিনি আমি আগতেও পাইছো। কিন্তু উষ্ণতা যেতিয়া বাড়িব তেতিয়া কিন্তু সকলোবিলাকরে আরো কি হয়, পদার্থর কণিকাবিলাকর গতি শক্তিটো বাড়ি যায়। তাকে কৈছে জুলিয়া পদার্থর পৃষ্ঠভাগত থকা কণিকার গতি শক্তির পরিমাণ বেশি, সেই কারণে ইহতে আন কণিকার আকর্ষণ বলের পর মুক্ত হয়ে বাষ্পলৈ রূপান্তর হয়। জুলিয়া পদার্থক যদি মুক্ত অবস্থাত থাও, তেনহলে উপরিপৃষ্ঠত ই যেতিয়া উপরিপৃষ্ঠত যিবিলাক কণিকা থাকে এইবিলাকর গতি শক্তিটো কি হয়, বেশি হয়, কারণ তাপ পায় বেশিকৈ, উপরিপৃষ্ঠ তাপটো বেশিকৈ লাগে, সেইকাৰণে কণিকাবিলাকৰ গতি শক্তিটো বেছি হয়। বেছি হোৱাৰ কাৰণে এটা সময় সেই তাপটো সহ্য কৰিব নোৱাৰিত কি হয়, সেই কণি পানীৰ কণিকাটো বা তৰল পদাৰ্থৰ কণিকাটো বাষ্পলৈ ৰূপান্তৰ হয়। তাকে কৈছে এই ধৰণে উত্তলাংগৰ তলত ডাক দিবা, তোমালোকে উত্তলাংগৰ তলত যিকোনো উষ্ণতাত কোনো জুলীয়া পদাৰ্থৰ ভাপলৈ পৰিৱৰ্তন হোৱা ঘটনাক বাষ্পীভৱন বোলে। তাৰমানে কি উত্তলাংগৰ তলত যিকোনো তৰল পদাৰ্থ বাষ্পলৈ ৰূপান্তৰ হোৱা প্ৰক্ৰিয়াটোৰ নাম হৈছে বাষ্পীভৱন। তেনহলে এতিয়া হ'ব পাৰে বাষ্পীভৱন
বাষ্পীকরণের কারকবর কি? আমি বাষ্পীভবন কাক বলে, আমি যদি এটা প্রশ্ন করো বাষ্পীভবন কাক বলে, আমি প্রশ্নটোর উত্তরটা পালো কি, যে উত্তোলাঙ্কর তলত তরল পদার্থ বাষ্পলৈ রূপান্তর হওয়া প্রক্রিয়াটক বাষ্পীভবন বলে কোয়া হয়। মই ইয়াত এইবোৰ নোট লিখা আছে তোমালোকৰ, আৰু এটা পাঠ হ'ব, সেই পাঠটোত সম্পূৰ্ণ নোটবিলাক মই দি দিম, যে বাষ্পীভবন কাক বোলে। আমি বুজি পালোঁ যে উত্তোলাঙ্কৰ তলত তরল পদার্থ বাষ্পলৈ রূপান্তর হওয়া প্রক্রিয়াটোর নামে হৈছে বাষ্পীভবন, আর সকল পদার্থর বাষ্পীভবনের মাত্রাটো একে নহয়, এইখিনি আমি কথা গম পালোঁ। আর এই বাষ্পীভবন বিভিন্ন কারকর উপর নির্ভর করে, বাষ্পীভবন কেতিয়া বাড়ে বা কেতিয়া কম হয়, কিছুমান কারক আছে, সেই কারক কেটার বিষয়ে এবার আমি আলোচনা করি। এটা বাষ্পীভবনের কারকবর কি? প্রধানক এটা কারক হল তরলর পৃষ্ঠকালি বাড়িলে। দুই নম্বর হল উষ্ণতার বৃদ্ধি। চার নম্বর হল বায়ুর আর্দ্রতা কমে, আর চারি নম্বর দিছিল বতাহর বেগ। এই কারকবিলাকর উপর, এগুলো কারক বলে কোয়া হয়, বাষ্পীভবন কারকবর লিখা হয়, এনেকে কলে আমি লিখিম বাষ্পীভবন কারকবর হল তরলর পৃষ্ঠকালির বাড়িলে বা তরলর পৃষ্ঠকালির উপর উষ্ণতার বৃদ্ধির উপর, বায়ুর আর্দ্রতার উপর, আর বতাহর বেগের উপর কি হয়, বাষ্পীভবন নির্ভর করে। এতে বাষ্পীভবন কাক বলে, বাষ্পীভবনের কারকবর কি, আমি উত্তরটা পালো। এতিয়া চাবা, এই বাষ্পীভবন আমি যদি এই এটা টেষ্ট টিউবত ললো, ইয়া এই নলীত যদি আমি 5 ml পানি লওঁ, এটা বহল মুখৰ পাত্ৰত যদি আমি 5 ml পানি লওঁ, আৰু এটা আবদ্ধ মুখত যদি এনেকৈ 5 ml পানি লওঁ, ইয়াক যদি 2 ঘণ্টা আমি ৰ'দত থৈ দিওঁ, তেনেহ'লে ইয়াৰ বাষ্পীভবন যিমান হ'ব, ইয়াত কিন্তু তাতকৈ বাষ্পীভবন বেছিকৈ দেখা যাব, অৰ্থাৎ পানীৰ পৰিমাণটো কমি যাব। ইয়াত যদি আবদ্ধ কৰি থওঁ, তেনেহ'লে ইয়াৰ বাষ্পীভবনটো হ'ব যদিও ই ওলাই যাব নোৱাৰিব, গতিকে ই বাষ্পীভবন হলেও ই আকৌ পুনৰ ঘূৰি আহিব। আমি এই কথাখিনি বুজি পালোঁ যে সৰু মুখত যদি তরল পদার্থ থাকে, তেনেহ'লে তার বাষ্পীভবনটো যিমান হ'ব, বহল মুখত যদি পানী থাকে, তেনে তার বাষ্পীভবনটো বেছি হ'ব। এই তাকে কৈছে তরলৰ পৃষ্ঠকালীৰ ওপৰত ঠাই কিমানখিনি ঠাই ঘূৰি আছে। সেইকাৰণে কুঁৱা এটা গভীৰ হ'ব পাৰে, কুঁৱা বা নাদ এটা গভীৰ দ হ'ব পাৰে, পানী বহুত থাকিব পাৰে, কিন্তু তাৰ মুখখন সৰু হোৱাৰ বাবে বা তাৰ পৃষ্ঠকালী তলৰ পৃষ্ঠকালী কম হোৱাৰ বাবে তাৰ পৰা পানী কম বাষ্পীভূত হয়। কিন্তু পুখুৰী এটা বহল মুখৰ হোৱাৰ কাৰণে তাৰ পৃষ্ঠকালী বেছি, কাৰণে তাৰ পৰা বাষ্পীভৱনটো কি হ'ব, বেছি হ'ব। ঠিক তেনেধৰণে আমি বুজি পালোঁ পৃষ্ঠকালীৰ ওপৰতো তলৰ বাষ্পীভৱনটো কি কৰে, নিৰ্ভৰ কৰে। আন এটা হ'ল উষ্ণতাৰ বৃদ্ধি, সেয়া হ'ল আজি ডাৱৰীয়া বতৰ। তেনেহ'লে আজি ডাৱৰীয়া বতৰত বা বৰষুণ পৰি আছে, নাইবা উষ্ণতা কম, বতাহ বুলি আছে, এনেধৰণৰ বিভিন্ন বতৰৰ ক্ষেত্ৰত দেখিবি ইয়াৰ উষ্ণতা যদি কমি থাকে, তেনেহ'লে বাষ্পীভৱনটো কিছু কম হৈ আছে। যদি উষ্ণতাটো বাঢ়িছে, সূৰ্যৰ তাপটো বেছি হৈছে, তেনেহ'লে দেখিবি বাষ্পীভৱনটো কি হয়, বেছি হয়। তাৰমানে উষ্ণতাৰ ওপৰতো বাষ্পীভৱন, যেনে আমি কেটেলি এটাত যদি আমি নাইবা চচপেন এটাত যদি আমি পানী গৰম কৰোঁ, তেনেহ'লে দেখিবি পানী যদি লাহে লাহে উতলি আছে, বাষ্পীভৱনটো কম হ'ব। আর পানি যদি বেশিকৈ উতলি আছে, তেনেহলে মুখেরে বেশিকৈ, কেটেলির মুখেরে বেশিকৈ ধোয়া বলে আমি দেখবলে পাম, তাহলে বাষ্পীভবনটো কি হয়েছে, বেশি হয়েছে। তেনহলে উষ্ণতা বৃদ্ধিটা বাষ্পীভবনটোর কম বা বেশি হওয়াটো নির্ভর করে। বায়ুর আর্দ্রতা কোনটা, বায়ুত থাকা জলীয় বাষ্পর পরিমাণকে বায়ুর আর্দ্রতা বলে। বায়ুত জলীয় বাষ্পর পরিমাণ কেতিয়া কম থাকে, যেতিয়া শুকান বতর হয়, যেনে ফাগুন মাঘ ফাগুন ছট এইবিলাকত বরষুণ কম কৰি পৰে, বায়ুমণ্ডলত জলীয় বাষ্পৰ পৰিমাণ কম থাকে, তেতিয়া বায়ুমণ্ডল শুকান হৈ থাকে, তেতিয়া কি হয়, তেতিয়া বায়ুৰ আৰ্দ্ৰতা কি হয়, কম হয়, তেতিয়া বাষ্পীভৱনটো বেছি হয়। সেই সময়ত কাপোৰ তৎক্ষণাত শুকাই যায়, কাৰণ বায়ুমণ্ডলত জলীয় বাষ্পৰ পৰিমাণটো তেতিয়া কি থাকে, কম থাকে, তেতিয়া বাষ্পীভৱনটো কি হৈ থাকে, বেছিকৈ হ'ব। কাপোৰ এখন মেলি দিয়াৰ হ'লে কিছু সময়ৰ পিছতে শুকাই যাব, পানী এবাল্টি ক'ৰবাত উলিয়াই দিলে, গছৰ গুৰিত পানী দিলে, দেখিবি একদিনতে পানীখিনি শুকাই গৈছে, এনেধৰণৰ। তার উপরত তাহলে বায়ুর আর্দ্রতার উপরত তেনহলে বাষ্পীভবন কি করে, নির্ভর করে। আন হচ্ছে বতাহর বেগ, বতাহ
তোমালোকে দেখিবি যেতিয়া তিতা কাপোরখন ৰ'দত মেলি দিয়া হয়, যদি বতাহ বলি থাকে তেনেহ'লে তৎক্ষণাত কাপোৰখন শুকাই যায়। যেনে ফাগুন চ'ত মাহত তৎক্ষণাত কাপোৰ শুকায়, কাৰণ বতাহে কি কৰে, তাৰ ওচৰত থকা পানীৰ যিটো ভাৱ, জলীয় ভাৱখিনি দূৰলৈকে আঁতৰাই লৈ যায়, কাৰণে সি কি হয় বাষ্পীভৱনত বেছি সহায়ক হয়। আৰু সেইকাৰণে বতাহ বলি থাকিলে বাষ্পীভৱনটো কি হয় বেছি হয়। সেই কথাখিনিকে ইয়াতে উল্লেখ কৰিছে, তোমালোকে কিতাপত পঢ়ি চাবা। মই তথাপি এবাৰ কৈছোঁ, এতিয়া পৰীক্ষা এই পৰীক্ষা তিনিটা দেখুৱাইছে, এতিয়া এইকেইটা চাবা। এতিয়া হৈছে বাষ্পীভৱনৰ ওপৰত উষ্ণতাৰ পৃষ্ঠকালী বতাহৰ গতি বা বেগৰ প্ৰভাৱ কিদৰে পৰিলক্ষিত হয়। তোমালোকে নিশ্চয় লক্ষ্য কৰিছা যে বাষ্পীভৱনৰ বেগ বাঢ়ে যদিহে তৰলৰ পৃষ্ঠকালী বাঢ়ে। এতিয়া হৈছে আমি জানো যে বাষ্পীভৱন এটা পৃষ্ঠীয় প্ৰক্ৰিয়া, পৃষ্ঠ মানে পৃথিৱীৰ ফালে অৰ্থাৎ ওপৰি পৃষ্ঠত ঘটা ঘটনা। এতিয়া কৈছে পৃষ্ঠকালী বৃদ্ধি হ'লে বাষ্পীভৱনৰ বেগ বাঢ়ে। যেনে কাপোৰখন শুকাবলৈ দিওঁতে আমি যদি বহলকৈ মেলি দিওঁ কাপোৰখন, তেনেহ'লে বাষ্পীভৱনটো বেছি হ'ব, সোনকালে কাপোৰখন শুকাই যাব ঠাইডোখৰ। যেনে মই কুঁৱা আৰু পুখুৰীৰ কথাটো কৈছিলোঁ, তেনেকৈ উষ্ণতাৰ বৃদ্ধি, উষ্ণতা বৃদ্ধিৰ ফলত বেছি সংখ্যক কণিকাই ভাপ হ'বলৈ প্ৰয়োজনীয় শক্তি লাভ কৰে। উষ্ণতা বাঢ়িলে সোনকালে কি হয়, ইয়াৰ শক্তিটো বাঢ়ি যায়, সেইকাৰণে বাষ্পীভৱনটো বাঢ়িব। আৰ্দ্ৰতা, বায়ুৰ আৰ্দ্ৰতা কমে, বায়ুত থকা জলীয় বাষ্প পৰিমাণে বায়ু আৰ্দ্ৰতা বোলে কেতিয়াও দিব পাৰে। বায়ুৰ আৰ্দ্ৰতা মানে কি, বায়ুত থকা জলীয় বাষ্পৰ পৰিমাণ, তাকে কয় আৰ্দ্ৰতা। এক নিৰ্দিষ্ট স্থানত বায়ুত এক নিৰ্দিষ্ট পৰিমাণৰ জলীয় বাষ্পই থাকিব পাৰে। বায়ুত জলীয় বাষ্পৰ পৰিমাণ বেছি থাকিলে বাষ্পীভৱন বেগ বা মাত্ৰা কমে। যেনে বাৰিষা কালত জলীয় বাষ্প বায়ুমণ্ডলত বেছি থাকে, সেইকাৰণে কাপোৰ শুকাওঁতে অলপ বেছি পলম লাগে। আৰ্দ্ৰ কম হ'লে বাষ্পীভৱন বাঢ়ে। বতাহৰ বেগ, সকলোৱে জানে যে বতাহত কাপোৰ সোনকালে শুকায়, বতাহৰ বেগ বাঢ়ি যোৱাৰ লগে লগে জলীয় বাষ্প সহজে আঁতৰি যায় আৰু ফলত কাপোৰখন শুকাই যায়। যে সেইকাৰণে কৈছে বতাহ বলিলে কাপোৰখন সোনকালে শুকায়, কিয়, কাৰণ বতাহ বলিলে কাপোৰখনৰ ওচৰত থকা যিটো পানীৰ কণিকাৰ জলীয় ভাৱটো বতাহে আঁতৰাই লৈ যায় আৰু সেইখিনি পূৰণ কৰাৰ কাৰণে কাপোৰৰ পৰা আকৌ নতুনকৈ পানীৰ কণীয়ে বাষ্পলৈ ৰূপান্তৰ হয়। আৰু সেইকাৰণে কি হয়, বতাহৰ বেগ থাকিলে, বতাহ বলি থাকিলে কাপোৰবিলাক সোনকালে শুকাই যায়। নিশ্চয় তোমালোকে বুজিব পাৰিছা। আজি আমি আলোচনা কৰিলোঁ যে চাপৰ প্ৰভাৱত যে পদাৰ্থৰ অৱস্থাৰ পৰিৱৰ্তন হয় উষ্ণতাৰ দৰে, সেইটো বুজি পালোঁ। তাৰপিছত পালোঁ আমি বাষ্পীভৱন কি, উষ্ণতাৰ তাৰমানে উতলাংগৰ তলত যদি তৰল পদাৰ্থ বাষ্পলৈ ৰূপান্তৰ হয় তাকে সাধাৰণতে বাষ্পীভৱন বুলি কোৱা হয়। এই বাষ্পীভৱনটো উষ্ণতাৰ ওপৰতে নিৰ্ভৰ কৰে, পদাৰ্থবিলাক এই বাষ্পীভৱনৰ মাত্ৰাটো কম বেছি হয়, বেলেগ বেলেগ হয়। কিন্তু এই বাষ্পীভৱন বিভিন্ন কাৰকৰ ওপৰত নিৰ্ভৰ কৰে। প্ৰধান কাৰকসমূহ হৈছে তৰলৰ পৃষ্ঠকালী বাঢ়িলে, উষ্ণতা বৃদ্ধি হ'লে, বায়ুৰ আৰ্দ্ৰতা কমিলে আৰু বতাহৰ বেগ যদি বাঢ়ি যায় তেনেহ'লে বাষ্পীভৱনৰ মাত্ৰাটো কি হয় বেছি হয়। এইখিনি নিশ্চয় বুজি পাইছা, এইবিলাকে আহে পৰীক্ষাত। ইয়াৰ পিছৰ পাত্ৰত আমি বাষ্পীভৱন ঠাণ্ডা, বাষ্পীভৱনে কেনেকৈ ঠাণ্ডা কৰে, তাৰপিছত গৰমকালি আমি কপাহী কাপোৰ কিয় পিন্ধিব লাগে, বৰফ যদি আমি এটা শুকান গিলাচৰ ভিতৰত ভৰাই দিওঁ বাহিৰৰ ফালে পানীৰ কণিকা লাগি ধৰে কিয়, এইবিলাকৰ বিষয়ে আলোচনা কৰিম। আৰু লগতে আমি এই পাঠটোত যিমানখিনি সৰু ডাঙৰ প্ৰশ্ন আছে গোটেইখিনি মই কি কৰি পিন আকাৰে তোমালোকক পিন কৰি এই পঠিয়াই দিম, তোমালোকে চাব পাৰিবা। আজিলৈ ইমানতেই ৰাখিছোঁ, ধন্যবাদ।